गुड मॉर्निंग फ्रेंड्स सहज पाठ क्लासेस यूट्यूब चैनले सकल के स्वागत जानिए शुरू कर आजकेर डेली करंट अफेयर्स जरा एखोनो आमादेर चैनल सबसक्राइब करोनी तारा एखोनी सबसक्राइब करे नाओ और प्रतिदिन नोटिफिकेशन पेते बेल आइकने क्लिक करो और आमादेर ए करंट अफेयर्स पीडीएफ पावार जोन्ने आमादेर वेबसाइट www.sahajpathclasses.com विजिट करो। शुरू कर आजकेर प्रथम करंट अफेयर्स दिए निम्नलिखित कौन दिन विश्व शिशु श्रमिक विरोधी दिवस हिसाब से पालन करा है। ऑप्शन गुलो देखे नेब 10ई जून 11ई जून 12ई जून एवं 13ई जून। सठिक उत्तर 12ई जून। 2002 साल थेके इंटरनेशनल लेबर ऑर्गेनाइजेशन द्वारा 12 जुने प्रति बछर पालित है विश्व शिशु श्रमिक विरोधी दिवस। ए प्रसंगे आमरा जेने नेब इंटरनेशनल लेबर ऑर्गेनाइजेशन सम्पर्के। एटी गठित है 1919 ख्रिस्टाब्दे। एर सदर दफ्तर सुइजरलैंडेर जेनेवाते अवस्थित। बर्तमाने इंटरनेशनल लेबर ऑर्गेनाइजेशन 187 देश रही है। एर डायरेक्टर जेनरल हलन गाई राइडर और एटी इंटरनेशनल लेबर ऑर्गेनाइजेशन लोगो। कौन राज्य सरकार गरुर निधन बंध करते सम्प्रति गरु जबाई प्रतिरोध बा संशोधन अध्यादेश 2020 अर्थात काउ स्लाउटर प्रिवेंशन अमेंडमेंट अर्डिनेंस 2020 अध्यादेशर अनुमोदन दिए। सठिक उत्तर उत्तर प्रदेश। ए प्रसंगे आमरा देखे नेब रिलेटेड इनफरमेशन टी। इन ऑर्डर टू प्रोटेक्ट काउस एंड प्रिवेंट देयर स्लॉटर द उत्तर प्रदेश गवर्नमेंट अप्रूव्ड अ ड्राफ्ट ऑर्डिनेंस टाइटल्ड काउ स्लॉटर प्रिवेंशन अमेंडमेंट ऑर्डिनेंस 2020 बाय अमेंडिंग द उत्तर प्रदेश काउ स्लॉटर एक्ट 1955। दिस प्रोपोज्ड लॉ प्रोवाइड्स अ मैक्सिमम रिगोरस इम्प्रिजनमेंट ऑफ 10 ईयर्स एंड अ फाइन अप टू ₹5 लाख। अर्थात उत्तर प्रदेश सरकार गो हत्या बंद करार जन्य काउ स्लॉटर प्रिवेंशन अमेंडमेंट ऑर्डिनेंस 2020 निये एसेछे जेखाने तारा संशोधन करेछे उत्तर प्रदेश काउ स्लॉटर एक्ट 1955 के। एवं एई संशोधने बला हयेछे आईन लंघने 10 बछर एवं 5 लक्ष टाका पर्यन्त जरिमाना होते पारे। उत्तर प्रदेशेर राजधानी लखनऊ। उत्तर प्रदेशेर मुख्यमंत्री हलेन योगी आदित्यनाथ एवं उत्तर प्रदेशेर राज्यपाल हलेन आनंदीबेन पटेल। सम्प्रति मास्टर कार्ड द्वारा चालित कार्डलेस एटीएम चालू करते जे कम्पानी मास्टर कार्डर संगे एक अंशीदारित करेछे तार नाम कि। सठिक उत्तर एमपेस पेमेंट सिस्टेम। ए प्रसंगे आमरा जेने नेब मास्टर कार्ड सम्पर्के। मास्टर कार्डर सदर दफ्तर न्यूयॉर्के अवस्थित। मास्टर कार्डर बर्तमान प्रेसिडेंट एवं चीफ एक्जिक्यूटिव अफिसर हलेन अजय पाल सिंह बांगा एवं एर चेयरमैन हलेन रिचार्ड हाइथोन वेट। सम्प्रति गार्गो इंटरनेशनल एर ब्रैंड एम्बेसडर हिसेबे के मनोनीत हुएछेन। ऑप्शन गुली देखे नेब अमिताभ बच्चन सोनू सूद सलमान खान रणबीर सिंह। सठिक उत्तर सोनू सूद। देखे नेब एई संक्रांत रिलेटेड इनफॉरमेशन टी। द गार्गो इंटरनेशनल द दिल्ली बेस्ड लुब्रिकेंट कंपनी अंडर द आरजी ग्रुप प्रेज्ड सोनू सूद फॉर हिज सपोर्ट वर्क्स फॉर द माइग्रेंट्स एंड वेंट लाइव विद देयर टीवीसी स्टारिंग सोनू सूद। अर्थात दिल्ली बेस्ड कंपनी द गार्गो इंटरनेशनल सम्प्रति सोनू सूदेर माइग्रेंट सरकारदेर घरे पाठानोर कृतित्व के सम्मान जानाते ताके
তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করেছেন। সোনু সুদ প্রাথমিক পর্যায়ে মাইগ্রেন্টস ওয়ার্কারদের খাবার, তারপর তাদেরকে বাসে করে বাড়িতে পৌঁছানো এবং পরে ফ্লাইটে করে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। আর তার এই সমাজসেবামূলক কাজের সম্মান জানানোর জন্য দ্য গার্গো ইন্টারন্যাশনাল কোম্পানি তাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করেছে। সম্প্রতি প্রয়াত পিয়ের নকুরুনজিজা কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি? অপশনগুলি দেখে নেব, রুয়ান্ডা, কঙ্গো, তানজানিয়া, বুরুন্ডি, এর চারটি দেশই আফ্রিকাতে অবস্থিত। সঠিক উত্তর বুরুন্ডি। আমরা একবার পৃথিবীর মানচিত্রে দেখে নেব বুরুন্ডির অবস্থানটি কোথায়। এটি আফ্রিকা মহাদেশ আর বুরুন্ডি এখানে অবস্থিত। বুরুন্ডির রাজধানী গিতেগা এবং বুজুম্বুরা। বুরুন্ডির সরকারি ভাষা কিরুন্ডি, ফ্রেঞ্চ, ইংলিশ। বুরুন্ডির রাষ্ট্রপতি হলেন পাস্কাল নায়াবিন্ডা। এই প্রসঙ্গে আমরা দেখে নেব রুয়ান্ডা বুরুন্ডির ঠিক ওপরে অবস্থিত এবং কঙ্গো পশ্চিমে অবস্থিত, তানজানিয়া পূর্বে অবস্থিত। মুক্তিযোদ্ধাদের অর্থাৎ ফ্রিডম ফাইটার্সদের কল্যাণে স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কর্তৃক গঠিত কমিটির সভাপতিত্ব কে করবেন? সঠিক উত্তর কিষান রেড্ডি। দেখে নেব রিলেটেড ইনফরমেশনটি। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রিকনস্টিটিউটেড আ নিউ কমিটি ফর দ্য ওয়েলফেয়ার অফ দ্য ফ্রিডম ফাইটার্স উইথ দ্য চেয়ারম্যান অফ জি কিষান রেড্ডি অ্যান্ড 9 আদার এমিনেন্ট ফ্রিডম ফাইটার্স ফ্রম অ্যাক্রস দ্য কান্ট্রি অ্যালং উইথ রেড্ডি ফর্মার কংগ্রেস MLA ফ্রম গুজরাট দিনাকর ভাই দেশাই হু টুক পার্ট ইন 1942 কুইট ইন্ডিয়া মুভমেন্ট ইজ অন অ্যামং দ্য 9 মেম্বার প্যানেল। অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স দ্বারা গঠিত এই কমিটির চেয়ারম্যান থাকবেন জি কিষান রেড্ডি এবং এর সঙ্গে থাকবেন 9 জন প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং তাদের মধ্যে একজন হলেন দিনাকর ভাই দেশাই, যিনি 1942 সালে কুইট ইন্ডিয়া মুভমেন্টে অংশগ্রহণ করেছিলেন। বর্তমান গৃহমন্ত্রীর নাম অমিত শাহ। কোন সংস্থা সম্প্রতি বিশ্বের বৃহত্তম সোলার কন্ট্রাক্ট যার মূল্য $6 বিলিয়ন এটি জিতেছে? সঠিক উত্তর আদানি গ্রিন এনার্জি লিমিটেড। সম্প্রতি অর্গানাইজেশন অব দ্য পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ অর্থাৎ ওপেক বিশ্বব্যাপী তেল সরবরাহের জন্য কত শতাংশ তেল উত্তোলন করার সিদ্ধান্ত নিয়েছে? সঠিক উত্তর 10%। জেনে নেব অর্গানাইজেশন অব দ্য পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ এর সম্পর্কে। এটি হল বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলির একটি সংগঠন যেখানে মোট 13টি দেশ রয়েছে। ওপেকের সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ অর্থাৎ CII সম্প্রতি কোন রেলওয়ে জংশনকে গোল্ড রেটিং দিয়েছে? সঠিক উত্তর তিরুচিরাপল্লি জাংশন। তিরুচিরাপল্লি জাংশন তামিলনাড়ুতে অবস্থিত। সম্প্রতি নিচের কোন সংস্থা বেঙ্গালুরু এবং চেন্নাইতে শুরু করেছে তুরন্ত কাস্টম নামে একটি কর্মসূচি? সঠিক উত্তর CBIC। এ প্রসঙ্গে জেনে নেব CBDT-র ফুল ফর্ম সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সেস, CBI সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, CBIC সেন্ট্রাল বোর্ড অফ ইনডাইরেক্ট ট্যাক্সেস অ্যান্ড কাস্টমস, IBR ফুল ফর্ম ইন্টেলিজেন্স ব্যুরো। দেখে নেব এর সঙ্গে রিলেটেড ইনফরমেশনটি। তুরন্ত কাস্টমস উইল বেনিফিট দ্য ইম্পোর্টার্স বাই এলিমিনেটিং রুটিন ইন্টারফেস উইথ দ্য কাস্টমস অফিসার্স অ্যান্ড প্রোভাইডিং ইউনিফর্মিটি ইন অ্যাসেসমেন্ট অ্যাক্রস দ্য কান্ট্রি। অর্থাৎ এই তুরন্ত কাস্টমস এই
প্রকল্পের মাধ্যমে যারা আমদানিকারক কোম্পানি রয়েছে তারা ভারতের বিভিন্ন প্রান্তে এর প্রয়োজন সম্পর্কে অ্যাসেসমেন্ট করতে পারবে এবং অত্যন্ত সহজেই তাদের তাদের আমদানি করতে পারবে। সম্প্রতি কোন রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থানের জন্য শুরু করেছে কর্মভূমি প্রকল্প? অপশনগুলি দেখে নেব, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশ। সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হলেন জগদীপ ধনখড়। পশ্চিমবঙ্গের হাইকোর্টের মুখ্য বিচারপতির নাম থোতাথিল বি রাধাকৃষ্ণন। জেনে নেব বিহারের রাজধানী ও বৃহত্তম শহর পাটনা। বিহারের মুখ্যমন্ত্রীর নাম নীতিশ কুমার এবং এর রাজ্যপাল হলেন ফাগু চৌহান। অপরদিকে ঝাড়খণ্ডের রাজধানীর নাম রাঁচি, এর বৃহত্তম শহর জামশেদপুর। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত সোরেন এবং ঝাড়খণ্ডের রাজ্যপাল হলেন দ্রৌপদী মুর্মু। জেনে নিই মধ্যপ্রদেশ সম্পর্কে, এর রাজধানী ভোপাল, বৃহত্তম শহর ইন্দোর। মুখ্যমন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান এবং এর রাজ্যপাল হলেন লালজি ট্যান্ডন। কোন দেশে প্রতিবন্ধী ক্রিকেট বিশ্বকাপ অর্থাৎ ডেফ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ওয়ার্ল্ড কাপ 2021 আয়োজিত হবে? অপশনগুলি দেখে নেব, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত, সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। এই প্রসঙ্গে এক নজরে দেখে নেব ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল সম্পর্কে। এর মোটো ক্রিকেট ফর গুড। এটি গঠিত হয় 1909 সালের 15 জুন আইসিসি সদর দপ্তর দুবাইতে অবস্থিত। বর্তমানে আইসিসিতে 104টি সদস্য দেশ রয়েছে আর এটি আইসিসি এর লোগো। সম্প্রতি ওড়িশার নিজস্ব রাজ্য সঙ্গীত হিসেবে মান্যতাপ্রাপ্ত বন্দে উৎকলা জননী বা গ্লোরি টু মাদার উৎকলা এর রচয়িতার নাম কি? সঠিক উত্তর লক্ষ্মীকান্ত মহাপাত্র। প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস পেতে মেঘা সন্দেশা এবং ওয়েব পোর্টাল বরুণ মিত্রা নামে একটি মোবাইল অ্যাপ সম্প্রতি কোন রাজ্য সরকার চালু করেছে? সঠিক উত্তর কর্ণাটক। সম্প্রতি মারা গেলেন যোগেশ মুক্তি। তিনি নিচের কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অভিনেতা। চলে যাই আজকের শেষ প্রশ্নে। সম্প্রতি ভারতে এশিয়াটিক সিংহ পূর্বের তুলনায় 29% বৃদ্ধি পেয়েছে। ভারতের কোন অভয়ারণ্যে বেশিরভাগ এশিয়াটিক সিংহ পাওয়া যায়? অপশনগুলি দেখে নেব, নামদাফা অভয়ারণ্য, ঘানা অভয়ারণ্য, গির অভয়ারণ্য, রাজাজি অভয়ারণ্য। সঠিক উত্তর গির অভয়ারণ্য। এটি গুজরাটে অবস্থিত। আমরা একবার ভারতের মানচিত্রে দেখে নেব গির অভয়ারণ্যের অবস্থান কোথায়। গির অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। এ প্রসঙ্গে দেখে নেব ঘানা অভয়ারণ্য রাজস্থানে, নামদাফা অভয়ারণ্য অরুণাচল প্রদেশে এবং রাজাজি অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীকাল সকাল 7টায় আমরা আবার নিয়ে আসব সম্পূর্ণ বাংলায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভালো না লাগলে কমেন্ট করে জানাও যাতে পরের ভিডিওতে আমরা প্রয়োজনীয় ইম্প্রুভমেন্ট নিয়ে আসতে পারি। আর আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের PDF পাওয়ার জন্য তোমরা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.sahajpathclasses.com। থ্যাংক ইউ অ্যান্ড অল দ্য বেস্ট।